সৌদি আরবে পবিত্র হজ পালন করতে গিয়ে এই বছর এখন পর্যন্ত 9 দিনে 8 বাংলাদেশি হজযাত্রীর মৃত্যু হয়েছে। জানা গেছে প্রয়াত এই হজযাত্রীদের মধ্যে হৃদরোগে আক্রান্ত হয়েই মারা যান 6 জন। একজন ভুগছিলেন শ্বাসকষ্টে এবং বাকি একজনের স্বাভাবিক মৃত্যু হয়েছে। তাদের মধ্যে ছিলেন 6 জন পুরুষ ও 2 জন নারী। মৃত ব্যক্তিদের পরিচয়ও প্রকাশ করা হয়েছে। তারা হলেন গাইবান্ধার গোবিন্দগঞ্জের আব্দুল ওয়াহেদ, রাজধানীর ডেমরার শাহানারা বেগম, পাবনার ছকচাতিয়ানি মঠপাড়ার ডাক্তার শফিকুল ইসলাম, শেরপুরের ঝিনাইকাতির আলী হোসাইন, রাজধানীর খিলগাঁওয়ের আইয়ুব খান, পঞ্চগড়ের ছোট দাপের অত্যাধুনিক জার্মান ডিভাইস দিয়ে ইডব্লিউ ভিলা মেডিকাতে এসে মাত্র 15 মিনিটেই জেনে নিন আপনার বয়স থেকে শরীরের বয়স কতটুকু বেশি, পঞ্চগড়ের ছোট দাপের শহীদুল আলম, বগুড়ার আদম দিঘির রোকেয়া বেগম ও নওগাঁর আত্রায়ের আদমউদ্দিন মণ্ডল। তাদের কেউ মক্কায় হজ এজেন্সির ভাড়া করা হোটেলে, কেউ ক্লিনিকে যাওয়ার পথে, কেউ বা হাসপাতালেই মারা যান। এই বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেন সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ হজ অফিস। এরই মধ্যে প্রয়াত হজযাত্রীদের সৌদি আরবের মক্কায় সরাইয়া কবরস্থানে দাফন করা হয়েছে। সাধারণত হজ করতে এসে কেউ মারা গেলে সৌদি আরব সরকার নিজস্ব ব্যবস্থাপনায় প্রয়াত হজযাত্রীদের কাফন ও সরাইয়া কবরস্থানে দাফনের ব্যবস্থা করে থাকেন। এর আগে গেল শুক্রবার 2 জুন মসজিদুল হারাম থেকে এক বাংলাদেশি হজযাত্রী নিখোঁজের খবর পাওয়া যায়। নোয়াখালীর সেনবাগের বাসিন্দা আব্দুল হক নামের নিখোঁজ সেই হজযাত্রী হোটেল থেকে বের হয়ে আসরের নামাজ পড়তে মসজিদুল হারামে গিয়েছিলেন। এরপর তিনি আর হোটেলে ফেরেননি। এদিকে পবিত্র হজ পালনের জন্য এখন পর্যন্ত সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় 64,277 জন হজযাত্রী সৌদি আরব পৌঁছেছেন বলে জানা গেছে। গতকাল শুক্রবার ঢাকায় হজ অফিসের এক বুলেটিনে জানানো হয়, সরকারি ব্যবস্থাপনায় 9,350 জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় 54,927 জন হজযাত্রী বিভিন্ন হজ ফ্লাইটে সৌদি আরব পৌঁছেছেন। এছাড়া সৌদি আরবের চিকিৎসা কেন্দ্র থেকে 10,459 জন হজযাত্রী স্বয়ংক্রিয় চিকিৎসা ব্যবস্থাপত্র গ্রহণ করেছেন। এবার মোট 1,27,198 জন হজযাত্রী সৌদি আরব যাওয়ার অনুমতি পেয়েছেন। ইতিমধ্যে 1,06,079টি হজযাত্রী ভিসা ইস্যু করা হয়েছে। বাকি ভিসাও শিগগিরই পাওয়া যাবে। চাঁদ দেখা সাপেক্ষে চলতি বছরের 27 জুন অনুষ্ঠিত হবে পবিত্র হজ। মাসারুল হক মুহাজির, কালবেলা।